আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আমি আজ এসেছি আমার খুবই ঘনিষ্ঠ বাল্যবন্ধু কাননের বাসায়। ছোটবেলায় আমরা খুবই দুষ্টুমি করতাম, মার্বেল খেলতাম, কিন্তু আমার দোস্ত এক সময় পড়াশোনা বাদ দিয়ে সে ছোট্ট একটা গরুর খামার গড়ে তোলে। আমি আপনাদের আমার দোস্তর বাসাটা দেখাচ্ছি। খুব সুন্দর, রাস্তার পাশে সুন্দর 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 পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। খুব ভালো পেঁপে গাছ রোপণ করেছে। গাছগুলি খুবই সুন্দর এবং রাস্তার পাশে আঙিনাটাও খুব সুন্দর। দোস্ত এখানে গরুকে খাদ্য দেওয়ার জন্য খাদ্য প্রস্তুত করতেছেন। দোস্ত কেমন আছো? ভালো। ভালো আছো। কয়টা গরু আছে তোমার? 6টা। 6টা গরু আছে। গাই কয়টা, এরে কয়টা? গাই 2টি। ও, আর বাচ্চা কাচ্চা কয়জন? 2 ছেলে 1 মেয়ে। ও, ওরা তো ভালোই পড়াশোনা করতেছে। পড়াশোনা ওইরকমই। এরকমই করে। আচ্ছা। তা আমার দোস্ত খুবই ভালো মানুষ এবং সাদামাটা লোক, সবার সাথে মিশুক। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গরুর খাদ্য তৈরি করতেছে। খাদ্যগুলি ক্যারি করে গরুকে দিবে। খুব সুন্দর সুন্দর বাচ্চা, খুব সুন্দর সুন্দর ফিমেল বাছুর। দুটো খুব সুন্দর ফিমেল বাছুর হয়েছে। মাত্র কয়েকদিন আগেই ডেলিভারি হয়েছে বাছুর দুটি। খুব সুন্দর। আমার দোস্ত অবশ্য ছোট্ট পরিসরেই ব্যবসা শুরু করছেন। ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করছেন। গরুগুলো আমি দেখাচ্ছি। আরও ব্যবসা আছে দোস্তরা, আরও ব্যবসা আছে। ব্রয়লার আছে, ব্রয়লার ব্যবসা আছে, লেয়ার ব্যবসা আছে এবং দোকান আছে। তার পাশাপাশি শখের বশে একটি ছোট্ট খামার গড়ে তুলেছে। স্থানটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা। জন্তিহার গ্রামের ফরিদপুর থানায়, পাবনা জেলায় অবস্থিত। আমি অবশ্য শখের বশেই আমার দোস্তর ভিডিওটা ধারণ করলাম যে আমার দোস্ত কী করছে। আমি দীর্ঘদিন পর বাড়ি এসেছিলাম, এসে আমার দোস্তর কার্যক্রমগুলো একটু অবলোকন করলাম এবং একটু কথা বললাম। আমার দোস্ত অবশ্যই এমনি লজ্জা পায় বেশি। আমি ছবি তুলতে আসছি, এমনি খুবই লজ্জা পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দোস্ত কি সুন্দর গরুগুলিকে খাওয়াচ্ছে, কি সুন্দর খাওয়াচ্ছে। খাদ্য প্রস্তুত করছে খুব সুন্দর করে, মনোযোগ দিয়ে খাদ্য প্রস্তুত করছে। কি সুন্দর বাছুর, আমার খুবই পছন্দ হয়েছে বাছুর দুটা। দোস্ত এগুলো কি বাছুর? দুটি বকন বাছুর, বকনা বাছুর। খুবই কিউট, খুবই ইয়ং বাছুর দুটা, আমার খুবই পছন্দ হয়। খুব সুন্দর ভুসি, খৈল, সব অর্গানিক খাদ্য, কাঁচা ঘাস এবং খড়, এগুলি খেয়ে গরুগুলো বড় হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার দোস্ত গরুকে খাওয়াচ্ছে কীভাবে।
আমরা সেই ন্যাংটাকালে একসাথে থাকছি, একসাথে গুটি খেলছি এবং আমাদের প্রত্যন্ত গ্রামে আমরা আমাদের দিনগুলো অতিবাহিত করছি। হঠাৎ করে আজকে আমার দোস্তর বাড়িতে আসলাম এবং বললাম তোমাকে একটা ভিডিও তৈরি করব তোমাকে নিয়ে, সেই জন্য আমার দোস্তর বাড়িতে আসা। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন। প্রত্যন্ত গ্রামে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমার দোস্তর বাসা, এটা হচ্ছে আমার দোস্তর বাসা। খুব সুন্দর পেঁপে গাছ, সবুজ শ্যামল ভরপুর, সাথে কিছু সবজির গাছ, কলা গাছ, পাশে গরুগুলো বাঁধা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আপনাদের যা যা সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে ইচ্ছে করলে একটি সুন্দর গরুর খামার গড়ে তুলতে পারেন। এটা যেমন আর্থিকভাবে আপনার স্বাচ্ছন্দ্যতা ফিরিয়ে আনতে পারবে, তেমনি দেশেরও উন্নতি সাধিত হবে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।